हेलो डियर स्टूडेंट्स, वेलकम एंड वेलकम बैक टू आवर चैनल नॉलेज आईक्यू। आज के वीडियो तुम्हारे जो खूब ही गुरुत्वपूर्ण होते चले तई सम्पूर्ण वीडियो स्किप ना कर अवश्य शेष पर्त देखार चेष्टा कर। तुम्हारा जरा चैनल नतून ता अवश्य चैनल सबसक्राइब कर रखे जैसे परवर्ती वीडियोर आपडेट पे तुम्हारे को असुविधे ना। आज के हे तुम्हारे जे थाउजेंड लाइफ साइंस फिजिकल साइंसर जो सीरीजगुलो दीची सेटार हे थर्ड क्लस फर्स्ट एंड सेकेंड क्लस हो गए। जरा नतून चैनल विजिट करो ता जदि वो फर्स्ट एंड सेकेंड जे वीडियो दुटो देवा सेगुलो ना देखे थको देन प्लिज तुम्हारा से दुटो वीडियो अवश्य देखे रखे। और आबारो एक बार बोले दीची आमादेर किन्तु फुल लेंथ मॉक टेस्ट 115 तीनटे नेवा से तीनटे वीडियो किन्तु यूट्यूबे देवा आछे अवश्य किन्तु तुम्हारा सेटाओ देखे नेबे ओगुलो एक बार देखे नेबे और एगुलो एक बार करे तुम्हारा रिवाइज्ड करे नेबे ताहले खूब सुविधा होबे तुम्हारे। और रिसेंट जे दुटो वीडियो दिएछि ताते प्रत्येके अनेके कमेंट्स करेछो प्रत्येके अनेक थैंक यू जे तुम्हारा एभावे आमादेरके सपोर्ट करछो। आगामी दिनों तुम्हारा एभावेई सपोर्ट करो एबं प्लिज जखनी वीडियोटा देखबे लाइक करे देबे एबं प्रचुर शेयर करे देबे आर प्लिज सबस्क्राइबो करे देबे। जारा नतून विजिट करछो प्लिज तुम्हारा सबस्क्राइब करे देबे। तुम्हादेर उत्साह ना पेले आमादेर वीडियो करार इच्छेटा भालो थाके ना। तुम्हारा उत्साह दिले तुम्हादेर भालो लागले तबेई आमादेर वीडियो करार उत्साहटा प्रचंड परिमाणे बेड़े जाए। सो बेशि कथा ना बोले स्टार्ट करछि। आजकेओ किन्तु फिजिकल साइंस लाइफ साइंसेर सेम टपिके थाकछे एबं फिजिकल साइंसेर दुटो लाइफ साइंसेर दुटो टोटाल चारटे तोमादेरके आमि बोले देब। ओई चारटे कोश्चेन तोमरा कमेंट बक्से जानाबे। आगेर दुटो भिडियोर किन्तु प्रत्येके कमेंटे जारा जारा जानिएछो सकलेई ठीक आंसार जानिएछो। तोमादेर एकटा कथा बोले दिई, आगेर भिडियोते एकटा फिजिकल साइंसेर कोश्चेन छिलो अंतरक परिबाही, ओटा आमि भूल करे एबोनाइट बोलेछिलाम, ओटा किन्तु ग्राफाइट हबे। प्लिज एकटु ठीक करे नियो एंड सॉरी ओटा आमार बोलते मिस्टेक होयेछे तार जोन्नो। तो फर्स्ट कोश्चेनटा स्टार्ट करछि। जीवन सूचनार क्षेत्रे एकटी गुरुत्वपूर्ण उपादान हलो अमाइनो एसिडेर सृष्टि, कार्बोहाइड्रेटेर सृष्टि, जिब्रेलेलिक एसिडेर सृष्टि, न्यूक्लिक एसिडेर सृष्टि। ताहले आमरा जानी जे जीवन सूचनार प्रधान उपादान वस्तुटी की छिलो, न्यूक्लिक एसिडेर सृष्टि। नेक्स्ट क्वेश्चन की आछे, आरएनए एक बेस हलो, एटा तो एतो बार करानो हुए छे जे आमरा सकलेई जानी जे डीएनए बेस चारटे एडिनिन गुआनिन साइटोसिन थाइमिन, और आरएनए बेस हलो एडिनिन गुआनिन साइटोसिन थाइमिनेर परिवर्ते थाकछे एक्षेत्रे यूरासिन। ताहले आरएनए एक बेस हलो एखाने सठिक आंसरटी ताहले कि हुए जाच्छे, अपशन बी यूरासिल। नेक्स्ट की आछे, मानुषेर देहकोषे क्रोमोजोम संख्या कत, 46 जोड़ा, 23 जोड़ा, 22 जोड़ा नाकि 12 जोड़ा? मानुषेर देहकोषे क्रोमोजोम संख्या कत, एर आंसरटा तोमरा कमेंट बक्से जानाबे। कारण एई कोश्चेनेर आंसरटा 115 जे फुल लेंथ मॉक टेस्ट नेवा होयेछिलो सेखाने कोश्चेनटा दुबार देवा होयेछिलो, सेखाने आमि बोले दिएछिलाम पुरो ब्यापारटा। तुम्हारा जरा देखनी देखे नेबे एवं जरा देखे तारा आंसरटा कमेंट बक्से अवश्य जानाबे। शालक संश्लेषे सक्षम एक प्राणी, अमीबा, एंटामीबा, क्लाइम क्राइमसेमीबा नाकि वॉलवॉक्स? ताले एक्षेत्रे सठिक आंसरटी कि हबे, अपशन बी क्राइसेमीबा। क्यारोटिन एवं जैंथोफिल के एकत्रे कि बोले, फाइकोबिलिन, क्यारोटिनोएड्स, फाइकोसायनिन नाकि बीटा क्यारोटिन? सठिक आंसरटी एखाने कि हबे, अपशन बी क्यारोटिनोएड्स। नेक्स्ट कोश्चन कि बोलेछे, नीचेर कलम दुटी मैच करुन। देखो केचो कि हबे एखाने, देहोत्तक। राजकाकड़ार कि हबे, बहिफुल्का। आरशोलार कि हबे, ट्राकिया। शामुकेर कि हबे, पर्दा मैंटल बा मैंटल पर्दा। देखो आमी एटा अपशनगुलो बोल्लाम ना, कारण एखाने अपशनगुलो प्रत्येकटाई एलोमेलो आछे, ठिकभावे नेई। आमी आबारो बोलछि एकबार शुने नाओ, केचो देहोत्तक, राजकाकड़ा बहिफुल्का, शामुक हच्छे मैंटल पर्दा बा पर्दा मैंटल, और आरशोला हच्छे ट्राकिया। ओके नेक्स्ट क्वेश्चन, सीएनएस कथाटीर पुरो नाम कि, सेंट्रल न्यूरो सिस्टेम, सेंट्रल नार्वस सिस्टेम, सेंट्रल नार्व सिस्टेम, सेंट्रल नेटल सिस्टेम? सठिक आंसरटी कि हबे, अपशन बी सेंट्रल नार्वस सिस्टेम।
নেক্সট, চোখের সবচেয়ে আলোক সংবেদী অংশ কোনটি? অন্ধবিন্দু, পিতবিন্দু, তারারন্ধ্র, কর্নিয়া। আলোক সুবিধি অংশ কোনটা চোখের? চোখের সব থেকে আলোক সুবিধি অংশ যেটা, সেটা কমেন্ট বক্সে জানাবে। সুইমিং দেহের কোন অংশকে ভাসিয়ে রাখে? পা, হাত, মস্তিষ্ক নাকি উদর? সুইমিং মানুষের কোন অংশকে ভাসিয়ে রাখে? অপশন সি, মস্তিষ্ক। কোন চক্র দ্বারা প্রোটিন থেকে ইউরিয়া তৈরি হয়? ক্রেবস চক্র, অর্নিথিন চক্র, ইএমপি পথ নাকি গ্লাইকোলাইসিস চক্র? কি হবে এটা? অপশন বি, অর্নিথিন চক্র। নেক্সট, কোন ভিটামিনটি ফ্যাটে দ্রবীভূত হয়? ভিটামিন বি, ভিটামিন ডি, ভিটামিন সি নাকি ভিটামিন পি? তাহলে এখানে ফ্যাটে দ্রব্য ভিটামিন কোনটা হবে? ভিটামিন বি। আমরা জানি ভিটামিন এ, ডি, ই, কে, এই চারটে হচ্ছে ফ্যাটে বা তেলে দ্রবীভূত হয়, এবং বাকি বি কমপ্লেক্স, সি এবং পি হচ্ছে জলে দ্রবীভূত হয়। নেক্সট, কোন অঙ্গ থেকে রেনিন ক্ষরিত হয়? ফুসফুস, ত্বক, অন্ত্র, বৃক্ক। অপশন ডি হচ্ছে বৃক্ক। শালক সংশ্লেষে সক্ষম প্রাণী কোনটি? অ্যামিবা, ইউগ্লিনা, অ্যান্টামিমা, ভলভক্স। শালক সংশ্লেষে সক্ষম উদ্ভিদ কোন, সক্ষম প্রাণী কোনটি? ইউগ্লিনা। বাষ্পমোচনের হার কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? আর্ক ইন্ডিকেটার, প্রোটোমিটার, অক্সানোমিটার, হিমমিটার। বাষ্পমোচনের হার কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? সঠিক অ্যান্সারটি কি হবে? প্রোটোমিটার। ফিলোসফিক জুওলজি গ্রন্থটির রচয়িতা কে? ল্যামার্ক, ডারউইন, মেন্ডেল নাকি ডি ভ্রিস? সবাই জানি যে ফিলোসফিক জুওলজি ল্যামার্কের লেখা। কোন বিজ্ঞানী পরিব্যক্তিকে প্রকৃতির খেলা বলে উল্লেখ করেছেন? এটার আর অপশন দেখার দরকার নেই, আমরা জানি ডারউইন হবে। পিত্ত কোথা থেকে খরিত হয়? পিত্তাশয়, যকৃৎ, অগ্নাশয় নাকি ক্ষুদ্রান্ত? সঠিক অ্যান্সারটি কী হবে? পিত্ত কোথা থেকে খরিত হয়? যকৃৎ। নিচের কোন পরীক্ষাটি সরকারের তরফ থেকে নিষিদ্ধ করা হয়? ভিডিআরএল টেস্ট, টিআরপিএইচএ টেস্ট, অ্যামনিওসেন্টেসিস টেস্ট নাকি প্লাজমা রিজিন টেস্ট? তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, অ্যামনিওসেন্টেসিস টেস্ট। নেক্সট কোশ্চেন, একটি গ্লুকোজ অণুতে কার্বন পরমাণুর সংখ্যা কত? চারটি, দুটি, ছটি নাকি তিনটি? তাহলে সঠিক অ্যান্সারটি কী হবে? ছটি, কারণ আমরা জানি যে গ্লুকোজের সংকেত হচ্ছে C6H12O6। তাহলে C6 আছে, তাহলে কার্বন ছটা হচ্ছে। গ্লাইকান কোথায় দেখা যায়? ভাইরাসের কোষ প্রাচীরে, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরে, শৈবালের কোষ প্রাচীরে নাকি ছত্রাকের কোষ প্রাচীরে? সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরে। নেক্সট কোশ্চেন, ভারতে মোট কতগুলি ব্যাঘ্র প্রকল্প গড়ে উঠেছে? 12টি, 6টি, 5টি নাকি 9টি? সঠিক অ্যান্সারটি কি হয়ে যাবে এখানে? সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, 9টি। নেক্সট, কোন 5 কার্বন শর্করাটি আরএনএতে পাওয়া যায়? রাইবোস শর্করা, ডি অক্সি রাইবোস শর্করা, দ্রাক্ষা শর্করা নাকি গ্লুকোজ? সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? অপশন এ, রাইবোস শর্করা। নেক্সট কোশ্চেন, অগ্নাশয়ের আইলেটস অব ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে কোন হরমোন ক্ষরিত হয়? ইনসুলিন, গ্লুকাগন, সোমাটোস্টেটিন নাকি অ্যাড্রিনালিন? সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? অগ্নাশয়ের বিটা কোষ থেকে কোন হরমোন ক্ষরিত হয়? আলফা কোষ থেকে গ্লুকাগন, বিটা কোষ থেকে ইনসুলিন।
অক্সালিক অ্যাসিডের উৎস কোনটি? লেবু, তেঁতুল, আমরুল নাকি আপেল? অক্সালিক অ্যাসিডের উৎস হচ্ছে অপশন সি, আমরুল। রাস্তার দুপাশে গাছ লাগানোর কি প্রকল্প বলা হয়? এটা এটা গ্রিন হাউস প্রতিরোধ প্রকল্প, গ্রিন মুভমেন্ট, গ্রিন মাফলার প্রকল্প নাকি গ্রিন বেঞ্চ? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, গ্রিন মাফলার প্রকল্প। স্যাক্রাল অঞ্চলে সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? এক জোড়া, আট জোড়া, পাঁচ জোড়া নাকি বারো জোড়া? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? অপশন সি, পাঁচ জোড়া। অবশিষ্ট বায়ুর পরিমাণ প্রবাহী বায়ুর তুলনায় বেশি, প্রবাহী বায়ুর তুলনায় কম, বায়ু ধারকত্ব অপেক্ষা বেশি, একশো ঘন সেন্টিমিটার। অবশিষ্ট বায়ুর পরিমাণ হচ্ছে প্রবাহী বায়ুর তুলনায় বেশি। ক্যাপসিডবিহীন ভাইরাসকে কি বলা হয়? ক্যাপসিডবিহীন ভাইরাসকে বলা হয় কি? ক্যাপসিডবিহীন ভাইরাসকে বলা হয় ভাইরয়েড। একটি মনোস্যাকারাইড হলো মল্টোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ, ল্যাকটোজ। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? ফ্রুক্টোজ। ব্যক্তবীজের উদ্ভিদের শস্য সাধারণত কখন উৎপন্ন হয়? নিষেকের পরে, নিষেকের আগে, নিষেকের আগেও পরে, কোনোটি নয়। সঠিক অ্যান্সারটি হবে নিষেকের আগে। নেক্সট ক্যাটাগরি টু, আমরা ক্যাটাগরি টুগুলো যাতে একটা করে হয় সেই রকম রেখেছি, যাতে পরীক্ষায় তোমাদের প্রবলেম না হয়। ক্যাটাগরি টুতেও কিন্তু একটা করে অ্যান্সার হতে পারে। স্তন্যপায়ী প্রাণীর দেহে নিম্নলিখিত একটি অমরার মুখ্য অংশ গঠন করে, অ্যামনিয়ন, অ্যালান্টয়েস, কোরিয়ন নাকি ইয়কসা? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি কী হবে? কোরিয়ন। স্তন্যপায়ী প্রাণীর দেহে নিম্নলিখিত কোনটিতে অধিক পরিমাণে অক্সিজেনযুক্ত রক্ত পাওয়া যায়? ডালনিন্দ, গ্রীবাশিরা, বামনিলয় নাকি ফুসফুসীয় ধমনী? সঠিক অ্যান্সারটি হবে বামনিলয়। পতঙ্গদের আছে দুজোড়া পা, তিনজোড়া পা, চারজোড়া পা, একজোড়া পা। সঠিক অ্যান্সারটি কী হবে? পতঙ্গদের আছে তিনজোড়া পা। কার দ্বারা মেনিনজাইটিস ঘটে? ছত্রাক, সালমোনেলা, মেনিনোগ্লককাস নাকি ভাইরাস মেনিন? সঠিক অ্যান্সারটি কী হবে? মেনিনোগ্লককাস। মাইটোকন্ড্রিয়া প্রচুর পরিমাণে দেখা যায়, শরীরে ক্ষতক্রিয়া করে, শরীরে অধিক মাত্রায় কার্য প্রক্রিয়া চলে, শরীরে কম মাত্রায় কার্য প্রক্রিয়া চলে নাকি শরীরে সাধারণ মাত্রায় কার্য প্রক্রিয়া চলে? সঠিক অ্যান্সারটি কী হবে? শরীরে ক্ষতক্রিয়া করে। মাম্পস নামক রোগটি ঘটে ছত্রাক দ্বারা, ব্যাকটেরিয়া দ্বারা, ভাইরাস দ্বারা নাকি প্রোটোজোয়া দ্বারা? মাম্পস নামক রোগটি ঘটে ভাইরাস দ্বারা। আমাদের দেহে যে কলাটির আধিক্য সবচেয়ে বেশি সেটি হলো পেশিকলা, যোগকলা, আবরণী কলা নাকি স্নায়ুকলা? আমাদের দেহে যে কলাটির আধিক্য সবথেকে বেশি সেটি হলো পেশিকলা। ভারতে পোলট্রি সর্বাধিক পরিচিত রোগটি হলো ফাউল পক্স, টিক ফিভার, রানীক্ষেত নাকি কোরাইজ? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি কী হবে? রানীক্ষেত। রক্তে ভাসমান অতি ক্ষুদ্র গোলাকার চাকতিগুলি যারা কলায় অক্সিজেন বহন করে এবং কার্বন ডাইঅক্সাইড বহন করে নিয়ে যায় তাদেরকে কী বলে? WBC, RBC, মনোফিল নাকি থ্রম্বোসাইট? সঠিক অ্যান্সারটা কমেন্ট বক্সে জানিয়ে রাখবে। ফুসফুস আবৃত থাকে কোনটির দ্বারা? আমরা সকলেই জানি যে ফুসফুস আবৃত থাকে প্লুরা দ্বারা। ফুসফুসের আবরণীকে বলে প্লুরা। নেক্সট হচ্ছে ফিজিক্যাল সায়েন্স ক্যাটাগরি ওয়ান ফার্স্ট কোশ্চেন। বটমলি পরীক্ষাটি করার সময় পারিপার্শ্বিক বায়ুর উষ্ণতা কত হবে? জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের কম, -10 ডিগ্রি সেন্টিগ্রেডের কম, 0 ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি, 0 ডিগ্রি সেন্টিগ্রেড? সঠিক অ্যান্সারটি কী হবে এখানে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে এখানে
অপশন সি 0 ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি। নেক্সট, কোন স্কেলার রাশিটি তিনটি মৌলিক একক দ্বারা গঠিত, ক্ষেত্রফল, ক্ষমতা, দ্রুতি নাকি দর্পণ? সঠিক অ্যান্সারটি হবে ক্ষমতা। 138 হাজ কম্পাঙ্কের সমমেল কোনটি? 276 হার্জ, 515 হার্জ, 266 হার্জ, 476 হার্জ। আমরা জানি সমমেল মানে যেটা দেওয়া থাকে তার সাথে দুই গুণ করলে যেটা হয় সেটা হচ্ছে সমমেল। তাহলে সেক্ষেত্রে সঠিক অ্যান্সারটি কী হবে? 138-কে দেখো দুই দিয়ে গুণ করলে 276 হয়, তাহলে সেটাই হচ্ছে 138 হার্জ কম্পাঙ্কের সমমেল। স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? আমরা সকলেই জানি যে স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে ভার বা ওজন পরিমাপ করা হয়। নিচের কোন অক্ষরটি দর্পণে পৃথক দেখবে? এম, ডাব্লু, এ, এন। সঠিক অ্যান্সারটি হবে হচ্ছে এন। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ক্ষেত্রে কোণের মান কী হবে? সংকট কোণের চেয়ে সংকট কোণের সমান, সংকট কোণের চেয়ে ছোট, সংকট কোণের চেয়ে বড় নাকি কোনোটিই নয়? সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? সংকট কোণের চেয়ে বড়। নেক্সট কোশ্চেন, কার্য করার সামর্থ্যকে কী বলে? আমরা সকলেই জানি যে কার্য করার সামর্থ্যকে বলা হয় শক্তি বা এনার্জি। নিচের কোনটি ভেক্টর রাশি? দৈর্ঘ্য, ভর, ভার নাকি উষ্ণতা? এখানে কোনটা ভেক্টর রাশি? ভার বা ওজন। তুলা যন্ত্রে ব্যবহৃত ওজন বাক্সে কটি 20 গ্রামের বাটখারা থাকে? একটি, দুটি, তিনটি, চারটি? এটা আমরা সকলে জানি যে দুটো 20 গ্রামের বাটখারা থাকে। আদর্শ যন্ত্রের কর্মদক্ষতা কত? এটাও আমরা জানি যে আদর্শ যন্ত্রের কর্মদক্ষতা সবসময় 100% হয়। কোন উষ্ণতায় সেন্টিগ্রেড এবং ফারেনহাইট স্কেলের মান সেম হয়, মানে সমান হয়, কোন উষ্ণতায়? তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি কী হবে? -40°C উষ্ণতায়। কোনো ধাতব বস্তুকে উত্তপ্ত করলে তার থেকে কোন কণা নির্গত হয়, প্রোটন, ইলেকট্রন, নিউট্রন নাকি সবগুলি? কোনো ধাতব বস্তুকে উত্তপ্ত করলে তার থেকে প্রথমেই যেটা নির্গত হবে বা যে কণাটা নির্গত হয় সেটি হলো ইলেকট্রন। কোনো গ্যাসীয় পদার্থের আণবিক গুরুত্ব তার বাষ্প ঘনত্বের কত গুণ হয়? এক্ষেত্রে কিন্তু একটা ফর্মুলা আছে, তোমরা জানো, সেই ফর্মুলাটা ওয়াইজ তোমরা বলো তো যে বাষ্প ঘনত্বের কত ভাগ হয় এটা। কোনো বস্তুর একক ভরের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে তাপ প্রয়োজন তাকে ওই বস্তুর কী বলা হয়? কোনো বস্তুর একক ভরের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে তাপ প্রয়োজন হয় তাকে ওই বস্তুর কী বলা হয়? তাপগ্রাহিতা বলা হয়। বাড়িতে ব্যবহৃত বৈদ্যুতিক তারের মধ্যে লাইফ তার কোন প্লাস্টিকে মোড়া থাকে? কোন প্লাস্টিকে মোড়া থাকে? লাল প্লাস্টিকে মোড়া থাকে। বয়েলের সূত্রের ধ্রুবক কোনটি? বয়েলের সূত্রের ধ্রুবক কোনটি? সঠিক অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবে। এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক কি? এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক হচ্ছে কুলম। হীরকের বিশুদ্ধতা কোন রশ্মির সাহায্যে মাপা হয়? এটাও তোমরা সকলেই জানো, এক্স রশ্মির সাহায্যে হীরকের বিশুদ্ধতা মাপা হয়। আচ্ছা, অসমান ভরযুক্ত তুলাপাত্র দ্বারা গঠিত তুলাযন্ত্রের কোনো বস্তুকে পরপর দুইবার ভিন্ন তুলাপাত্রে রেখে ভর করা হলো। বস্তুটির ভর 30 গ্রাম এবং 32 গ্রাম হলে বস্তুটির আসল ভর কত? একটা বস্তুর ভর বলে দিয়েছে 30 গ্রাম, একটা বস্তুর ভর বলে দিয়েছে 32 গ্রাম, তাহলে বস্তুটির আসল ভর কত? তাহলে সেক্ষেত্রে সঠিক অ্যান্সারটি কী হবে? 31 গ্রাম। পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে জি এর মান কত? তোমরা সকলেই জানো পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে জি এর মান কত, সেটা সকলেই কমেন্ট বক্সে জানাবে। তোমরা সকলেই অ্যান্সারটা জানো তাই তোমাদেরকে বললাম জানানোর জন্য।
আশা করি সকলকে বোঝাতে পেরেছি, সকলে ক্লিয়ার শুনতে পেয়েছো পেয়েছো কিনা আমাকে একটু জানিয়ে রাখবে। যদি কোনো কোশ্চেনে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, সেই কোশ্চেনের অ্যান্সার বলে দেওয়া হবে। তোমরা সকলেই সঠিক অ্যান্সার করো বলে আলাদাভাবে কোনো কোশ্চেনের অ্যান্সার মেনশন করে দেওয়া হয় না। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আবারও বলছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, এটা 3 নম্বর ক্লাস হলো, আবার নেক্সট ক্লাস এরকমভাবেই আমরা নিয়ে আসব। তাহলে এই ভিডিওটা আশা করি বোঝাতে পেরেছি সকলকে। ওকে, দেন থ্যাংক ইউ। এবার যা যা কোশ্চেন দিয়েছি তোমরা অবশ্যই সকলে কিন্তু কমেন্ট করে কোশ্চেনের অ্যান্সারগুলো বলে রাখবে।